PM। কিছু মানুষ জানবে হইতেছে এটার মানে হইতেছে রাত 1:30। দেখেন যারা ওই যে লোক 24 ঘন্টা হিসাব করে, আবার PM দেখে সবাই ভাববে যে ওই যে ঠিক আছে দুপুর বেলাই আছে, কিন্তু কি হয়েছে এই যে 24 আওয়ার্স ক্লকটা ইন্ট্রোডিউস করা হয়েছে যাতে কোনো সমস্যাই না থাকে, যাতে ওই আমরা 0:00:01 দিয়ে শুরু করলাম আর 2, 3, 5 24 আওয়ার্স ক্লকটা কিভাবে কাজ করে সেটা জানার জন্য আমাদেরকে দরকার যেসব জায়গায় আমরা যাচ্ছি। ঠিক আছে, ধরেন এক একটা এয়ারলাইন্স বা এক একটা দেশে যে সব জায়গায় তো মানে সবগুলো যায় না, কিন্তু ধরেন কোম্পানি ভেদে যেটা যে জায়গায় যায় সেই জায়গার সাথে আগে আমাকে জানতে হবে আমি কোথায় যাচ্ছি। এখন ওখানে কি লেখা থাকে হচ্ছে, ওখানে আরেকটা জিনিস মেনশন করা থাকে অ্যারাইভেল টাইম, মানে হচ্ছে পৌঁছানোর সময়, বোর্ডিং টাইম, অ্যারাইভেল টাইম, এটা ডিপার্চার টাইম, হ্যাঁ অ্যারাইভেল টাইম। ওই অ্যারাইভেল টাইমটা ওটা টিকিটে লেখা থাকে, টিকিটে যখন যেটা দেওয়া থাকে অ্যারাইভেল টাইম ওটাও কিন্তু মেনশন করা থাকে যে লোকাল টাইম, লাস্টে দেখবেন LT